আচ্ছা, এটা ছাগল নাকি ভেড়া আমি বুঝতে পারছি না। আপনারা যদি বুঝতে পেরে থাকেন এটা ছাগল নাকি ভেড়া, তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ঘুরতে ঘুরতে চলে এলাম ছাগল দেখতে। আর আপনারা ভিডিওটি দেখতে দেখতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করে যান। ইনশাআল্লাহ অবশ্যই সামনে আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তো ছাগল দেখতে দেখতে খেয়াল করলাম সব ছাগলই আমার দিকে তাকিয়ে মুখ চিবোচ্ছে। হয়তো তাদের কাছে আমাকেই বড় ছাগল মনে হচ্ছিল। তো ভাই, তাতে আমার কি আসে যায়? আমি তো নিজেকে অলওয়েজ হিরো মনে করি, আর বাকি সব জিরো। আর এই হিরো জিরোর মধ্যে কোন ছাগল কোন কোন ব্রিডের সেটা আমার কোনো আইডিয়াই নেই। শুধু কান লম্বা লম্বাগুলো মনে হচ্ছে রাম ছাগল। ছাগলগুলো দেখতে খুব কিউট ছিল আর বেশ ঠান্ডা স্বভাবের। কিছুক্ষণ পর পর এসে চাটাচাটি করছিল। ছাগলের শেল্টারটা খুব ভালো লেগেছে আমার কাছে। কোনো গাদাগাদি নেই যে একটা আর একটার সাথে লেগে আছে, এমন না। খুব ভালো স্পেস ছিল শেল্টারে, খুব ক্লিন ছিল, খুব ফ্রেশভাবে বসতে পারছিল ওরা। মানে একটা আর একটার সাথে লাগছে না এমন আর কি। হ্যাঁ, মানে এখানে এমনভাবে শেল্টারটা করা আছে, ছাগলগুলো হাঁটতে পারবে, খেলতে পারবে, খেতে পারবে, মানে সব কিছু করতে পারবে এখানেই। আর এই ছাগলটি আমাকে দেখে কাছে এসে আমার ফোন চাটাচাটি করছিল। বেশ ভালো লাগছে দেখতে, কি কিউট। এখানেও কিছু শেল্টার আছে, খুব পরিপূর্ণভাবে কিছু ছাগল এখানে রাখা আছে। সবগুলো আমার কাছে মনে হচ্ছে রাম ছাগল এগুলো। কান তো লম্বা লম্বা কান, দেখতেও বেশ সুদর্শন। আর এই ছাগলটি খাচ্ছিল কিছু। আর এখানে যে এইখানে কি ভেড়া নাকি ছাগল, এটা আমি খুবই কনফিউজড। আর এখানেও কিছু আছে, বিশাল শেল্টার, বিশাল। আর এখানেও দেখা যাচ্ছে রামছাগল, অনেক রামছাগল। রামছাগল নাকি কি বলতে চাই না, তো আমার কাছে মনে হচ্ছে এগুলো রামছাগলই। মাশাল্লাহ, এখানে অনেক কিউট একটি ছাগল আছে, দেখুন কিভাবে চিবুচ্ছে আর আমাকে দেখছে তাকিয়ে। মাশাল্লাহ, মাশাল্লাহ, কি সুন্দর। এটা ছাগল হবে না, এটা ভেড়াই হবে, কারণ এটার গায়ের লোমগুলো একটু কুচকানো টাইপের। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।